আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? মাশরাফি নাটকের ৭৩৬তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার রুনার সামনে অপেক্ষা করবে মহাবিপদ। কারণ কোম্পানির শ্রমিকরা ধর্মঘট করতে করতে একদম রুনার অফিসের সামনে চলে আসবে এবং অফিসের সামনে এসে চিৎকার করা শুরু করবে। আর এই ব্যাপারটি শুনে রুনা অবাক হয়ে যাবে। রুনা চেয়ারম্যান স্যারকে ডাকবে এবং যখন চেয়ারম্যান স্যার আসবে তখন চেয়ারম্যান স্যারকে জিজ্ঞেস করবে কী ব্যাপার, বাইরে কি হচ্ছে, বাইরে তো চেঁচামেচি কিসের। তখন চেয়ারম্যান স্যার বলবে, আমিও তো কিছু জানি না যে বাইরে এত চেঁচামেচি কারা করছে। আর এই কথা শুনে রুনা চেয়ারম্যান স্যারকে একটা ধমক দিবে। রুনা বলবে, আপনি এটা কেন জানবেন? আপনি তো কোটি টাকার প্ল্যান নিয়েই আছেন, আপনাকে এসব দিয়ে কোনো কাজ হবে না। আমি চিন্তা করেছি আপনাকে খুব তাড়াতাড়ি এই চাকরি থেকে ছাটকাট করে দেবো, সুতরাং আপনি প্রিপারেশন নিন। এই বলে বাইরে চলে যাবে রুনা ম্যাম। আর অন্যদিকে এবার মন্ডাকে দেখা যাবে মন্ডা সরাসরি মাতবার বাড়িতে চলে আসবে মাতবার সাহেবের সাথে দেখা করার জন্য। এবং মাতবার সাহেব তখন বাড়িতে থাকবে না, মাতবার সাহেবের ওয়াইফ বাড়িতে থাকবে। সে বের হয়ে বলবে, কী ব্যাপার, মাতবারের সাথে কিসের কথা, আবার কি বিচার নিয়ে এসেছিস তুই? মাতবার সাহেব বাড়িতে নেই। আর এই কথা শুনে মন্ডা বলবে, সে বাড়িতে নেই, আপনি তো আছেন, আপনি আসেন, আপনার কাছে দোয়া চাইতে এসেছি। সামনে নির্বাচনে দাঁড়াবো তো, এই জন্য আপনার সামনে দোয়া চাইতে এসেছি। আর এই কথা শুনে মাতবা সাহেবের বউ প্রচণ্ড পরিমাণে খেপে যাবে এবং মন্ডা বলবে, অনেক ভালো একটা বুদ্ধিমানই তো চালিয়েছেন, কিন্তু সেটাতে তো আপনি জিততে পারেননি, এই জন্য আমার নিজের কাছেই আফসোস মনে হচ্ছে। সামনে যে প্ল্যানটা করতে যাচ্ছেন সেটাও আর ভালো হবে না। আর এই কথা শুনে মন্ডাকে বাড়ি থেকে বের করে দিবে মাতবা সাহেবের বউ। আর অন্যদিকে এবার আয়নকে দেখা যাবে আয়ান তাড়াতাড়ি মনিকে বিদায় দিয়ে বাড়িতে চলে আসবে। কারণ আয়ন খুব ভালো করে বুঝতে পেরেছে যে আজকের রাতটাই হবে তার পাপার পরিবারের সাথে কাটানো শেষ রাত। আর এর জন্য আয়নের মনটাও খুব খারাপ লাগবে। এবং সাদিক সাহেবকে দেখা যাবে সাদিক সাহেব অনেক খারাপ মন নিয়ে তার পরিবারের সবার কাছে মাপ চাইবে, তার মা, ওয়াইফ এবং তার ছেলে প্রত্যেকের কাছেই মাপ চাইবে। আর এই ব্যাপারটি দেখে সত্যি অনেক খারাপ লাগবে। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।